20% ডিসকাউন্ট দিয়ে রাখছি আর সাথে ফ্রি হোম ডেলিভারি। প্রত্যেকটা ফ্রিজে 12 বছরের গ্যারান্টি থাকবে। একদম ওয়ালটনের অফিশিয়াল, একদম অফিশিয়াল ভাবে এই জায়গায় মনিটরিং সিস্টেম আছে, পুরোটা নরমাল সাইড। আপনি ডিপের এই যে ডোরের ভিতরে দেখেন পকেটগুলো দেখেন, অনেক সুন্দর পকেটগুলো কিন্তু আছে। গ্যারান্টি কার্ড থাকবে সাথে 17,500 টাকা ডিসকাউন্ট। এই টাকা কিন্তু আপনি ফ্রিজার একটা কিনতে পারবেন, নন ফ্রস্ট ফ্রিজ 430 লিটারের ফ্রিজ। এই দেখেন কিন্তু আপনারা 9100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ডিপটা এর কেস আছে, আপনার আইস বক্স আছে, যেটা হলো এলইডি লাইট আছে। আবার এই যে কন্ট্রোল করার সিস্টেম কিন্তু 341 লিটারের। দেখেন আপনার কালারটা অনেক সুন্দর, কিন্তু নতুন একটা ডিজাইন। এটা নরমাল সাইড, পুরো নিচেটা ডিপ সাইড 4টা ডয়ার, আবার উপরে কিন্তু আইস ট্রে আছে। এটা কিন্তু 3F5 জিডিএল ইনভার্টার টেকনোলজি এর ফ্রিজ। উপরে ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ দেখেন। 3X7 ডিজাইন, 3X7 মডেল। এই ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, আনকমন। হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন। যারা একটু মিডিয়াম সাইজের ভিতরে ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের কিন্তু এই ফ্রিজটা একদম বেটার। প্রত্যেকটারই কালার আছে। 0 জিডিএল মডেল, এটা 250 লিটারের ফ্রিজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ কিন্তু আমি আবার চলে এসেছি আপনাদের পছন্দের ইলেকট্রনিক্স বাজারে। আমাদের সাথে আছে ইলেকট্রনিক্স বাজারের ওনার পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই পারভেজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? খুব ভালো আছি ভাই। শুনলাম আপনি নাকি ঈদের ধামাকা অফার দিচ্ছেন। জি ভাই, একদম ধামাকা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি আর সাথে ফ্রি হোম ডেলিভারি। একদম ফ্রি থাকবে ডেলিভারি। একদম ফ্রি হোম ডেলিভারি দিচ্ছেন? ফ্রি হোম ডেলিভারি মানে 20% ধামাকা অফার দিচ্ছেন কিসের সাথে? একদম মানে এটা কি ওয়ালটন ফ্রিজের সাথে? আমাদের সম্পূর্ণ ডিপ ফ্রিজ আর ফ্রিজ দেখেন, খারাপ ফ্রিজ, এগুলো প্রত্যেকটার সাথে আমরা 20% ডিসকাউন্ট। আমরা ছোট বড় সব ফ্রিজগুলোই দেখাবো আপনাদের কাছে। বড় ডাবল ডোর এবং কি ছোট ফ্রিজই দেখাবো। 12,000 টাকার ভিতরে ফ্রিজ আমরা দেখাবো আজকে। 12,000 টাকায় ফ্রিজ দিয়ে দেবেন? হ্যাঁ, আমাদের কোন কোম্পানির? ওয়ালটন। মানে আমরা যতগুলো প্রোডাক্ট দেখাবো সবই ওয়ালটনের? জি, ওয়ালটনে দেখাবো। আপনারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমরা সব ধরনের ফ্রিজ আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, আর কোনটা কত টাকা প্রাইস আছে, কত টাকা ডিসকাউন্ট আছে, আর আমাদের হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে। আচ্ছা, আর প্রত্যেকটা পণ্যে ওয়ারেন্টি থাকবে তো? জি, প্রত্যেকটা ফ্রিজে 12 বছরের গ্যারান্টি থাকবে। একদম ওয়ালটনের অফিশিয়াল, একদম অফিশিয়াল ভাবে গ্যারান্টি। বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন ওই জায়গা থেকে হটলাইন নাম্বারে, হেল্পলাইন নাম্বারে ফোন দিলে আপনার ফোনটি রিসিভ করে তারা আপনার কমপ্লেইনটি নিয়ে নেবে। কমপ্লেইন নেওয়ার পরে আপনার বাসায় কিন্তু সার্ভিস দিয়ে আসতে। সার্ভিস দিয়ে কোনো কমপ্লেইন নেই। ওয়ালটন কোম্পানি যেভাবে যা করে সেভাবে অফিশিয়ালি সব। অসংখ্য ধন্যবাদ। তো ভাই চলুন শুরুতে কোনটা দেখবো আমরা? শুরু থেকে আজকে দেখাচ্ছি 5F3 জিডিএল ডিডি ইনভার্টার টেকনোলজি একটি ফ্রিজ। এটা কিন্তু আপনার টাচ ডিসপ্লে, এই জায়গায় মনিটরিং সিস্টেম আছে। আপনার কত ডিগ্রি সেলসিয়াস, কত টেম্পারেচারের ভিতরে চলতেছে সবকিছু দেখাবে ভিতরে। ডাবল ডোর, হ্যাঁ, সাইড বাই সাইড ডোর। এটা কিন্তু আপনি ইনভার্টার টেকনোলজি দেখেন, ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, ইনভার্টার এটা কিন্তু আপনি দেখেন 563 লিটার, আর নেট ভলিউম হলে আপনার 501 লিটার। টেকনোলজি কিন্তু জার্মানি টেকনোলজি, ন্যানো হেলথ কেয়ার এবং অ্যান্টি ফাঙ্গাল। হ্যাঁ, অ্যান্টি ফাঙ্গাল 100% কপার কন্ডেন্সার এবং R600 গ্যাস ব্যবহার করা হয়েছে। আপনার দেখেন, আমি ভিতরের সাইডটা দেখাচ্ছি। এটা কিন্তু ডাইন সাইডে কিন্তু নর্মাল সাইড, পুরোটা নর্মাল সাইড, জি। আর বাম সাইডে কিন্তু ডিপ সাইড। এই দেখেন পুরোটা ডিপ। দেখেন আপনি ডিপের এই যে ডোরের ভিতরে দেখেন পকেটগুলো দেখেন, অনেক সুন্দর পকেটগুলো কিন্তু আছে। দেখেন আপনার লেয়ারগুলো দেখেন, 1টা 2টা 3টা 4টা 5টা লেয়ার, এবং কি ভিতরেও 5টা লেয়ার আছে দেখেন। পরে আপনি ডাইন সাইডে দেখেন আপনার নর্মাল সাইডটা, এটাতেও কিন্তু আপনার দেখেন 5টা লেয়ার আছে ডোরের ভিতরে, এবং কি ভিতরে 5টা লেয়ার আছে। হ্যাঁ, জি। আর সাথে কিন্তু দেখেন গ্যারান্টি কার্ডটা, এই যে গ্যারান্টি কার্ড থাকবে। গ্যারান্টি কার্ডটা থাকবে সাথে। আর ওই যে আপনি এটা মর্নিং সিস্টেমটা দেখেন, এটা দিয়ে দেখাই দিছে, মানে কিভাবে ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, যে আপনি এটা লাইটিংটা এরকম হবে দেখতে, এরকম লাইটিংটা হবে। প্রত্যেকটা ফ্রিজের সাথে তো এরকম ওয়ালটনের অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পাঠিয়ে দেবেন? জি, 100% ফ্রিজের ভিতরে দেওয়া থাকবে। আর অবশ্যই 1 মিনিটের অবস্থার ভিতরেই মানে দেওয়া হবে, এমনকি ভিতরে দেওয়া থাকবে। জি, এটা হচ্ছে যে কত? এটা কোম্পানির এমআরপি প্রাইস হলো 27,490 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 69,992 টাকা। তার মানে 17,500 টাকা ডিসকাউন্ট। এই টাকা কিন্তু আপনি ফ্রিজারটা কিনতে পারবেন ভাই। মানে একটা ফ্রিজ দিয়ে দিবেন চাইলে, মানে এই টাকার মধ্যে চাইলে যে কেউ এই ফ্রিজটা কিনলে কিন্তু যেই টাকা ছাড় পাচ্ছেন তা দিয়ে ওয়ালটনের আরেকটি ফ্রিজ, মানে মোটামুটি মিডিয়াম লেভেলের একটা ফ্রিজ কিন্তু নিয়ে যেতে পারবেন। মিডিয়াম সাইজের আর কি, ছোটও না, মিডিয়াম সাইজের একটা ফ্রিজ কিন্তু চাইলে নিয়ে যেতে পারবেন। যাই হোক, এই একটা ফ্রিজে আমরা ছাড় দিচ্ছি হচ্ছে 17,498, দ্যাটস মিন 17,500 টাকা। হ্যাঁ, তার মানে আপনার 69,992, তার মানে 70,000 টাকা। 70,000 টাকায় আপনি এই ফ্রিজটা নিতে পারতেছেন। 70,000 টাকা? হ্যাঁ, 70,000 টাকা। অসংখ্য ধন্যবাদ। 70,000 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই সাইড বাই সাইড ওয়ালটনের এই ফ্রিজটি, যেখানে হচ্ছে আপনারা টাচ ডিসপ্লে সহ এটা সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দুইটি দেখতে পাচ্ছেন, যে কোনো একটিতে কল দিলেই হবে। তো ভাই এরপর আমরা কোনটা দেখছি? এরপর দেখেন আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। এটাও কিন্তু 5F3 জিডিএল ইনভার্টার টেকনোলজি। এটা শুধু টাচ সিস্টেমটা না,
নাই, সাইড বাই সাইড আগে যেটা দেখেছি একই কিন্তু শুধু টাচ সিস্টেম। জি জি, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি এবং কি 5 স্টার এনার্জি রেটিং। আমরা ভিতরে অংশটা দেখাচ্ছি, এটা কিন্তু 563 লিটার। হ্যাঁ জি, গ্লোজ ভলিউম 563 লিটার, নেট ভলিউম 501 লিটার, টেকনোলজি জার্মানি এবং কি ন্যানো হেলথ কেয়ার এবং কি অ্যান্টি ফাঙ্গাল। আপনি স্টিল বাজার ইউজ করতে পারবেন, স্টিল বাজার বিল্ডিং করা আছে, আর 600 এ গ্যাস, 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। জি দেখেন ভিতরটা দেখাই, ভিতরে এই যে আগে যেটা দেখাইছি একই। এই দেখেন আপনি, এটা কিন্তু নরমাল সাইড। হ্যাঁ এটা কিন্তু নরমাল সাইড, দেখেন এটা পুরোটা নরমাল সাইড। এটা যে নরমাল সাইডে 5টা লেয়ার আছে, দেখেন ডোরের ভিতরে 5টা লেয়ার আছে, পকেট আছে এবং এই ভিতরে 5টা তাক আছে, দেখেন। হ্যাঁ আইডল ডিপ সাইড কিন্তু হচ্ছে হাই এফিশিয়েন্ট মেটাল কুলিং সিস্টেম, ডাইনামিক এয়ার ফ্লো এখান থেকে হয়। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ডিটেইলস ভিউটা। নিচে কিন্তু 2টা বাই ডয়ার আছে, বক্স আছে, দেখেন নরমাল একটা বক্স আছে, ডিপো একটা বক্স আছে, বক্স আছে, আইস বক্স আছে, সবই আছে। হ্যাঁ জি জি ওকে। তো এটা কোম্পানির এমআরপি প্রাইস হলো আপনার ৮২,৪৯০ টাকা। কোম্পানি এমআরপি ৮২,৪৯০ টাকা, আমরা ১৬,৫০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই। ১৬,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, দেখেন ১৬,৫০০ টাকা নগদ ছাড়। নগদ মূল্য আমরা রাখতেছি মাত্র ৬৫,৯৯২ টাকা। ৬৫,৯৯৬ টাকা প্রাইস পড়তেছে আর কি, ৮ টাকা কম, ৬৬,০০০ টাকা। ভিউয়ার্সরা কিন্তু ভাবতেছে আজকে আমরা দামি দামি ফ্রিজ দেখাচ্ছি, আজকে কম দামি তো দেখাবো ভাই। হ্যাঁ আমরা শুরুতে আমরা এখন দেখাচ্ছি আমরা দামে, এরপরে আমরা আরো ১২,০০০ টাকা দামের ফ্রিজ আছে, 12,০০০ টাকা দামের ফ্রিজ দেখাই দেব। ভিউয়ার্স আপনারা শেষ পর্যন্ত দেখুন, একদম ওয়ালটনের অফিশিয়াল ফ্রিজ কিন্তু দেখাবো 12,০০০ টাকা দিয়ে দেব। দেখেন আপনি নন ফ্রস্টের ভিতরে অনেকে এক ডোর মানে সিঙ্গেল ডোরের ভিতরে বড় চায়, তাদের জন্য এই ফ্রিজটা দেখেন। এটা মডেল হলো 4C0। জি 4C0, এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ 400 গ্রোথ ভলিউম 430 লিটার। হ্যাঁ 430 লিটারের ফ্রিজ। জি হ্যাঁ এটা দেখেন ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি। জি এটা দেখেন আমি ভিতরটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন, এটা লেগে আপনার ডোরে দেখেন পকেটগুলো দেখেন কত সুন্দর, দেখেন ওয়াও চমৎকার। হ্যাঁ এটা কিন্তু ডিপটা দেখাচ্ছি, দেখেন আপনি যে উপরে এটা আইস বক্স, এটা আইস বক্স, উপরে নরমাল, এটা কিন্তু এটা কিন্তু ডিপে লাইট, এলইডি লাইট আছে টিপে। দেখেন ভিতরটা ইনভার্টার টেকনোলজি লেখা আছে, ভিতরেও লেখা আছে, দেখেন। পরে আমরা নরমাল সাইডটাও দেখাচ্ছি, দেখেন এটা হলো গিয়া চিল রুম, এটা চিল রুম। আচ্ছা এটা চিল রুম। এই দেখেন নিচে আপনার 4টা তাক আছে, 4টা তাক আছে, এর উপরে লেখা চিল রুম মানে ডয়ার বক্স, নিচে একটা বক্স আছে, দেখেন। আর নরমালের যে আপনার ভিতরে যে ডোরের যে ট্রাকগুলো দেখেন, এই পকেটগুলো দেখেন, অনেক সুন্দর, একদম অনেক সুন্দর, চমৎকার। জি একদম সুন্দর করছে। তো আমরা এটার দাম সম্বন্ধে আমরা আইডিয়া দিয়ে দিচ্ছি, দেখেন এটা 5 স্টার এনার্জি রেটিং, 430 লিটারের একটি ফ্রিজ। এটা কোম্পানির এমআরপি প্রাইস ৫৩,৯৯০ টাকা। ৫৩,৯৯০ টাকা, আমরা ১০,৮০০ টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ৪৩,১৯২ টাকা। এইটাই কিন্তু আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন ১০,৮০০ টাকা এবং ৪৩,১৯২ টাকায় 430 লিটার গ্রোথ ভলিউমে এই ফ্রিজটি নন ফ্রস্ট, এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে কোনটা দেখবো? দেখাচ্ছি আপনি দেখেন 3E8 GDEN একটি মডেল, 3E8 এটা আপনার কোম্পানির, আমার এটা কিন্তু আপনার 100% কপার কন্ডেন্সার আর 600 এ গ্যাস। হ্যাঁ এটা কোম্পানি আমার ৪৫,৪৯০ টাকা। ৪৫,৪৯০ আর আপনারা নিচ্ছেন, আমরা ৯,১০০ টাকা ডিসকাউন্ট রাখতেছি ৩৬,৩৯২ টাকা। ৩৬,৩৯২, ৯,১০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। জি এই দেখেন কিন্তু আপনারা ৯,১০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভিতরটা দেখাচ্ছি, দেখেন ভিতরটা দেখাই দেই। এই হচ্ছে ডিপটা, এটা কিন্তু নরমাল, উপরেটা নরমাল, উপরেটা নরমাল। এই দেখেন ডিমের কেস আছে, আপনার আইস বক্স আছে, যেটা হলো এলইডি লাইট আছে। হ্যাঁ আবার এই যে কন্ট্রোল করার সিস্টেম কিন্তু এই জায়গাতে যে কন্ট্রোল করতে পারবেন, সুন্দর সেটআপ কন্ট্রোল করতে পারবেন। আর নিচে কিন্তু আপনার 4টা বক্স আছে, আর সাইড টেবল, এই যে এটা কিন্তু আইস বক্স, আইস ট্রে রয়েছে, আইস ট্রে অনেক বড়, অনেক বড়। দেন ডয়ার কিন্তু অনেক বড়। এটা কি ডিপ সাইডটা বড় তাই তো? হ্যাঁ হ্যাঁ ডিপ দুটোটাই 50-50, পুরো ফুল 50-50। এটা কি 50-50? হ্যাঁ ফুল 50-50। আচ্ছা 50-50। আপনার কালারটা যেমন সুন্দর, দেখতেও কিন্তু অনেক সুন্দর, ফ্রিজটা কিন্তু আপনার ডিজাইনটা অনেক সুন্দর। তো এটা আমরা রাখতেছি ৩৬,৩৯২ টাকা। GDEN একটি মডেল, 3E8 GDEN। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন। 3E8 GDEN ৪৫,৪৯০ টাকা রেগুলার প্রাইস, এখানে নগদ মূল্য ছাড় দিয়ে প্রাইস হচ্ছে ৩৬,৩৯২ টাকা। হ্যাঁ এটা কিন্তু ৩৫৮ লিটার একটা ফ্রিজ, দেখেন ৩৫৮ লিটার, দেখেন ৩৫৮ লিটার, ৩৫৮ লিটার। হ্যাঁ এরপর আমরা দেখাচ্ছি 3B0 GDEL ইনভার্টার টেকনোলজি একটি ফ্রিজ। এটা হচ্ছে কত লিটার? এটা হলো ৩৪১ লিটারের ফ্রিজ, ৩৪১ লিটার। হ্যাঁ এই যে আলট্রা এনার্জি সেভার,
হ্যাঁ, আর সাথে কিন্তু স্টেবিলাইজার ইউজ করতে পারবে না, করা লাগবে না। আগে যেমন একটা বোঝা বসা লাগতো, আলাদা একটা মানে টানতে হইতে, আর এটা টানা দরকার নাই এখন। আর ইনভার্টার টেকনোলজি করে দিয়েছে, বিল্ডিং স্টেবিলাইজার বিল্ডিং করে দিয়েছে, আপনি বিদ্যুৎ খরচ কিন্তু অনেক সাশ্রয়ী। হ্যাঁ, আপনার 120 টাকা 30 টাকা 150 টাকা সর্বোচ্চ 150 টাকা দিয়ে খরচে আপনি সারা মাস চালিয়ে নিতে পারবেন, সারা মাস চলবে। হ্যাঁ, বিদ্যুৎ খরচ একদম কম। দেখেন আমরা ভিতরের অংশটা আমি দেখাচ্ছি, দেখেন ভিতরে অনেক গভীর কিন্তু জায়গা, কিন্তু প্রচুর জায়গা দেখেন অনেক। হ্যাঁ, পরে দেখেন আপনার এই যে ডিপে কিন্তু পকেট আছে, ডোরের ভিতরে পকেট আছে, দেখেন এই যে নরমাল ডোরের ভিতরে পকেট আছে, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স পকেটগুলো কিন্তু অনেক সুন্দর সেটআপ, এবং প্রত্যেকটাতে ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল, নিচে নরমাল, উপরে ডিপ, উপরে হচ্ছে ডিপ। জি, ডিম কেস, আইস বক্স সবই পেয়ে যাচ্ছেন আপনারা। জি, তো এই হচ্ছে ডিজাইনটা। জি, ফুল ডিজাইন। এটা হচ্ছে জিডিইএল, এটা জিডিইএল একটি মডেল, আমরা 3B0 জিডিইএল, শুধু ইএল করলে ভুল হবে, সব ফ্রিজের ভিতরে জিডিইএল আছে। আগে বলতে হবে 3B0, তারপরে জিডিইএল ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে 42,990। হ্যাঁ, আর এখন রেগুলার প্রাইস হচ্ছে 34,392। এটা লিখে 34,392 আমাদের ডিসকাউন্ট প্রাইস, আর রেগুলার প্রাইস এমআরপি কোম্পানি এমআরপি প্রাইস 42,990 টাকা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ছাড় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা কিন্তু 8,600 টাকা, 34,992 টাকায় এই ফ্রিজটি নিতে, 341 লিটারের এই ফ্রিজটি নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা সরাসরি শোরুমে আসতে পারেন। ভাই আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন। আমাদের শোরুমে আসার ঠিকানাটা উত্তরা আজমপুর আসবেন, উত্তরা আজমপুর এসে আপনার শাহ কবির মাজার রোড, শাহ কবির মাজার রোড এসে আপনার যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে চালাবন চৈতি গার্মেন্টস কোথায়, চালাবন চৈতি গার্মেন্টস ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা, উল্টা পাশে কিন্তু রয়েছে আপনাদের পছন্দের ইলেকট্রনিক্স বাজার। হ্যাঁ, পারুজ এবার কোনটা দেখাচ্ছি? এবার দেখাচ্ছি আপনার 2E4 জিডিএল একটি মডেল, দেখেন আপনার কালারটা অনেক সুন্দর কিন্তু নতুন একটি ডিজাইন। তো এটা লিটার 268 লিটার, 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাসের একটি ফ্রিজ। দেখেন ভিতর অংশটা দেখাচ্ছি আমি, এটা নরমাল সাইড পুরোটা, অনেক বড় একটা ডিপ সাইড, নিচেটা ডিপ সাইড 4টা ডয়ার, আবার উপরে কিন্তু আইস ট্রে আছে, এবং সাইডের এই পকেটের ডিজাইনগুলো দেখেন সুন্দর। তো এটা প্রাইসটা, এটা কোম্পানির প্রাইস, এটা 2E4 জিডিএল একটি মডেল, এটা কোম্পানির প্রাইস 39,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,992 টাকা মাত্র, আর সাথে কিন্তু হোম ডেলিভারি একদম ফ্রি, একদম হোম ডেলিভারি একদম ফ্রি। অসংখ্য ধন্যবাদ। পরে আমরা আরেকটা দেখাচ্ছি, যারা বড় ফ্রিজ খুঁজছেন, দেখেন কত লম্বা, এই যে ভাই দাঁড়ায় রয়েছে, ভাই কিন্তু লম্বা মানুষ, তার চেয়ে কত লম্বা। এটা কিন্তু 3F5 জিডিএল ইনভার্টার টেকনোলজি একটি ফ্রিজ। জি, হ্যাঁ 3F5 380 লিটার একটি ফ্রিজ, 380 লিটার। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। তো আমরা দেখাচ্ছি, দেখেন ভিতর অংশটা দেখাই, এই যে উপরে ডিপ অংশ, উপরে ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, দেখেন নরমাল অংশ, অনেক জায়গা কিন্তু দেখেন, প্রচুর জায়গা, ভিতরে যেমন গভীর জায়গা কিন্তু অনেক গভীর আছে। 380 লিটার ফ্রিজ। হ্যাঁ, তো এটা কোম্পানি এমআরপি প্রাইস 46,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 37,192 টাকা। এটার মডেল হচ্ছে 3F5 জিডিএল ইনভার্টার। হ্যাঁ, 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস ব্যবহার করা আছে। তারপর আমরা দেখাচ্ছি আরেকটা দেখাচ্ছি 3D8 জিডিএল ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, ক্লাসিক ডিজাইনের ফ্রিজ। হ্যাঁ, যারা ক্লাসিক কিন্তু এই টাইপের ডিজাইন ছিল সেগুলো তো জন ধরতো, মরিচা ধরতো, বাট এগুলা ধরবে না, এটা গ্লাস ডোর, গ্লাস ডোর। জি, প্রত্যেকটা ফ্রিজে গ্লাস ডিজাইনে চলে আসছে। জি, এটার হচ্ছে যে ইয়া কত, এটা 3D8 জিডিএল ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, এটা কোম্পানির এমআরপি প্রাইস 46,990 টাকা। জি, কোম্পানি আমাদের 46,990 টাকা, আমরা প্রায় 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,992 টাকা। 9,000 টাকা ডিসকাউন্টে 35,992 টাকা। দেখেন, এবং ভেতরটা দেখেন, উপরেটা লিখে ডিপ সাইড, নিচেটা নরমাল সাইড, দেখেন এটা ডিপ সাইড, নিচেটা হচ্ছে নরমাল সাইড, নরমাল সাইড। এই হচ্ছে পকেটগুলোর ডিজাইন। জি, এটা কত লিটার? এটা হচ্ছে 348 লিটার, 348 লিটার। দেখেন এরপর আমরা এরপরটা 348 লিটার দেখেন, 3D8 জিডিএল ইনভার্টার, এটা 348 লিটার, এটা জিডিএল। তো এটা ডিজাইনটা, হ্যাঁ কালারটা আছে, আরো কালার আছে, সমস্যা নাই, আপনারা দেখে নিতে পারবেন। জি, তো এটা, হ্যাঁ এটা ভিতর অংশটা দেখাই, এই দেখেন ভিতর অংশটা দেখেন। জি, এই উপরেটা ডিপ সাইড, নিচেটা নরমাল, উপরে ডিপ, নিচে নরমাল। জি, আগেরটার মতো সেম ডিজাইন। এটা প্রাইসটা কত? এটা 44,990 টাকা কোম্পানি এমআরপি প্রাইস, আর আমরা নগদ ডিসকাউন্ট দিচ্ছি 8,998 টাকা, তার মানে 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,992 টাকা। 35,992, বিশাল বড় ফ্রিজ। জি, এরপর আমরা কোনটা দেখছি নাকি? এরপর আমরা কোনটা দেখছি? এরপর আমরা দেখাচ্ছি 3B0 জিডিএল ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। দেখেন এটা ভিতর অংশটা দেখাই, উপরে ডিপ সাইড, এটা কিন্তু পুরো 50-50, ডিপ নরমাল দুটোটা 50-50, পুরো 50-50। জি, দেখেন আমি এটা দাম সম্বন্ধে আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
এটার কোম্পানি প্রাইস এমআরপি প্রাইস 42,490 টাকা, আমরা 8,500 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,992 টাকা, সাথে কিন্তু হোম ডেলিভারি একদম ফ্রি। 33,992 টাকা সাথে হোম ডেলিভারি ফ্রি। এখন দেখাচ্ছি আমরা 2B6 অনেকে ডোয়ার সিস্টেম পছন্দ করে, তাদের জন্য এই ফ্রিজটি। জি, আমরা দেখাই ভিতরটা দেখাই। জি হ্যাঁ, ভিতরটা দেখাই। হ্যাঁ, এটা হলো আপনার নরমাল সাইড, উপরেটা নরমাল, আর নিচেটা কিন্তু ডিপ। আমরা 4টা ডয়ার থাকবে, দেন ডয়ারটা অনেক বড় কিন্তু, অনেক বড়। জি, আর নিচে উপরে কিন্তু আইস ট্রে আছে, পুরো আইস ট্রে রয়েছে। আর প্রত্যেকটার সাথে গ্যারান্টি কার্ড কিন্তু দেওয়াই থাকবে, দেওয়া আছে, প্রত্যেকটার সাথে গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। গ্যারান্টি কার্ড, ফ্রিজের চাবি টাবি সব দেওয়া থাকবে, সব দেওয়া আছে। জি, তো এটার কোম্পানি প্রাইস হলে গিয়ে আপনার এটা 2B6 GD XT মডেল, এটা কোম্পানি প্রাইস 36,490 টাকা, আমরা 7,298 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,192 টাকা। 29,192 টাকা। এটা হচ্ছে 252 লিটারের একটা ফ্রিজ। জি জি, এরপর আমরা কোনটা দেখছি ভাই? আমরা দেখতেছি আমরা 2D4 GDL একটি মডেল, 2D4 GDL একটি মডেল। এই হচ্ছে ডিজাইনটা। জি, আমরা এটা 244 লিটার, এটা কিন্তু 244 লিটার। জি, এটা মডেল 2 ভিতরটা দেখেন। জি, উপরেটা হলো ডিপ সাইড, নিচেটা নরমাল। ওই ডিপ সাইড, নিচে হচ্ছে নরমাল। জি, এটা কোম্পানি এমআরপি প্রাইস 36,990 টাকা, আমরা 7,398 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 29,592 টাকা। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ভিউয়ার্স আপনারা একদম ফ্ল্যাট 20% ছাড় পেয়ে যাচ্ছেন, সাথে হোম ডেলিভারি তো ফ্রি, একদম ফ্রি। হোম ডেলিভারি কি সারা বাংলাদেশে ফ্রি নাকি ঢাকার আশপাশে? ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এগুলো একদম ফ্রি, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা বাসায় পৌঁছে দিয়ে আসবো। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা কিন্তু এই 4 জেলা থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারেন। এরপর কোনটা দেখছি ভাই? এটা 3X7 ডিজাইন, 3X7 মডেল। তো এটা কোম্পানির মডেল লেগে 3X7 GD XT মডেল। তো এটা এমআরপি প্রাইস 39,490 টাকা, 39,490 টাকা, 7,898 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,592 টাকা। 31,592। এটা কত লিটার? 307 লিটার। 307 লিটার। 307 লিটার। এটা কিন্তু 50-50 পুরো 50-50 একটা ফ্রিজ, 50-50। এর উপরেটা ডিপ সাইড, নিচেটা নরমাল সাইড। জি, এইটা পকেট গ্লাস সিস্টেমও সুন্দর। জি, এরপর দেখেছি 2&5 একটি মডেল, 2&5 ব্লু কালার, 2&5 316 লিটার ফ্রিজ, 316 লিটার। এই হচ্ছে ডিপটা, হ্যাঁ এই হচ্ছে নরমাল। ভিতরে কিন্তু প্রচুর জায়গা দেখেন, এবং এই ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, আনকমন সুন্দর। জি, আইস বক্স, ডিম ট্রে সবকিছু দেওয়া আছে, কিন্তু সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, তো এটার লিটার 316 লিটার, আমরা দেখাচ্ছি এটা এমআরপি প্রাইস 37,990 টাকা, 37,990 টাকা কোম্পানি এমআরপি প্রাইস। নগদ ছাড় আমরা 7,598 টাকা নগদ মূল্য, মানে আমরা ডিসকাউন্ট দিয়ে 30,392 টাকা এটা প্রাইস পড়তেছে। 30,392 টাকায় এই ফ্রিজটি নিতে কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি শোরুমে আসতে পারেন। এরপর আমরা কোনটা দেখছি? এরপর দেখাচ্ছি আমরা 3A2 এটি মডেল, এটা লিগে CRX এটি মডেল। তো এটার এমআরপি প্রাইস হলে আপনার, আমরা ভিতরের অংশটাকে দেখাই তারপরে প্রাইসটা বলি। জি, দেখেন এই যে উপরেটা ডিপ অংশ, প্রচুর জায়গা দেখেন, ভিতরে কিন্তু প্রচুর জায়গা, অনেক জায়গা, অনেক হাত চলে যায়। হ্যাঁ, নিচেটা দেখেন, নরমালটা দেখেন, নিচেটা কিন্তু নরমাল সাইড, হ্যাঁ অনেক বড়। এটার এমআরপি প্রাইস হলো 36,990 টাকা, আর নগদ মূল্য লেগে 7,398 টাকা ডিসকাউন্ট দিয়ে নগদ আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,592 টাকা। আচ্টা, এটা হচ্ছে 312 লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, 312 লিটার। আচ্ছা, গ্রোস ভলিউম 312 লিটার। হ্যাঁ, 312 লিটার। এরপর আমরা কোনটা দেখছি ভাই? এরপর দেখাচ্ছি আপনার এটাও কিন্তু 312 লিটার, হলো গ্লাস ডোর। এটা গ্লাস ডোর। হ্যাঁ, এটা কি ছিল? ওটা হলো BCM ডোর। আচ্ছা আচ্ছা, BCM ডোর হলো CRX, আর এটা হলো GDL মানে হলো গ্লাস, ঠিক আছে। এই হচ্ছে ডিজাইনটা। জি, ভিতরের অংশটা দেখাই, দেখেন এই যে উপরে হচ্ছে ডিপ সাইডটা। হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক গভীর জায়গা দেখেন, আর এটা কিন্তু ডিপে পকেট আছে, দেখেন হ্যাঁ অনেক গভীর। এটা কিন্তু ডিপে কিন্তু জায়গা আছে, জায়গা আছে। আর দেখেন আপনি ইয়েতে দেখেন, পকেটগুলো দেখেন অনেক সুন্দর, পকেটগুলো ডিপে পকেট আছে, নিচে নরমাল পকেট আছে, দুটোটা ডিপ পকেট আছে। আচ্ছা, নরমালটা। জি, তো এটা কোম্পানির প্রাইস, এমআরপি প্রাইস 4190 টাকা, আমরা 8,298 টাকা, 8,298 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,192 টাকা পড়তেছে। 33,192 টাকায় 312 লিটার গ্রোস ভলিউমের এই ফ্রিজটি আপনারা সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে শোরুমে আসতে পারেন, অথবা সরাসরি আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। এরপরে কোনটা দেখছি ভাই? এটা লিখে 3A7 মডেল, জি NEX একটি মডেল। তো আপনার এটা লিখে 337 লিটার, হ্যাঁ 37 লিটার একটি ফ্রিজ, 337 লিটার। আমরা ভিতরের অংশটা দেখাচ্ছি, দেখেন
দেখেন ডিপে কিন্তু অনেক জায়গা আছে, নরমালও কিন্তু অনেক জায়গা দেন, নরমালটা প্রচুর বড় দেখেন, অনেক বড়। হ্যাঁ, যারা একটু নরমাল একটু বড় আছে তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা একদম বেস্ট। জি পারফেক্ট। দেন পকেটগুলো দেখেন অনেক সুন্দর, আনকমন। জি, তো এটা কোম্পানি এমআরপি প্রাইস হলে গিয়ে 37,490 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 29,992 টাকা। 7,498 মানে 7,500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। 337 সিটারের ফ্রিজ, ওয়াও, 337 সিটারের ফ্রিজ মাত্র 29,992 টাকা। পরে দেখাচ্ছি আমরা আরেকটা দেখাচ্ছি 1F3 জিডিএল একটি মডেল, 1F3 জিডিএল মডেল। এটা কত আছে? এটা লিটারলি 176 লিটার, 176 লিটার, জার্মান টেকনোলজি। হ্যাঁ, প্রত্যেকটা জার্মানি বিএসএফ জার্মানি টেকনোলজি, অ্যান্টি ফাঙ্গাল এবং কি আপনার ন্যানো হেলথ কেয়ার। দেখেন বিদের সিস্টেমটা দেখাই, পুরো 50-50 দেখেন, উপরেটা ডিপ নিচেটা নরমাল। জি, তো এটা আপনার কোম্পানির প্রাইস 29,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,990 টাকা। মাত্র 23,990 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার ফ্রিজটি 1F3 জিডিএল মানে যেখানে আপনার প্রায় 6,000 টাকা ডিসকাউন্টে 23,990 টাকা সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন অথবা সরাসরি। আমাদের ঠিকানা লেগা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চালাবন 14 ঠিক উল্টা পাশে আমাদের শোরুম। অসংখ্য ধন্যবাদ। তো এরপর আমরা দেখছি আরেকটা ফ্রিজ, এটা লিখে 2B3 জিডিএল একটি মডেল। তো আপনারা দেখেন এটা ডিপে কিন্তু একটি লাইট আছে, সুন্দর এলইডি একটি লাইট আছে, ডিপে এলইডি লাইট। হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, যারা একটু মিডিয়াম সাইজের ভিতরে ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের কিন্তু এই ফ্রিজটি একদম বেটার। জি, দেখেন অনেক সুন্দর একটি ফ্রিজ এবং সামনের লুকটা এটা 2 লিটার ফ্রিজ, সামনের ডিজাইন। এটা কোম্পানি এমআরপি প্রাইস হলো 33,990 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 27,192 টাকা। মাত্র 27,192 টাকা, 6,798 টাকা ছাড়ে 27,192 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে শোরুমে এসে অথবা সরাসরি ভিডিও। আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 33,490 টাকা, 33,490 টাকা এমআরপি প্রাইস। দেখেন এটা ভিতর অংশটাকে দেখাই, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। এটা নরমাল অংশ, নরমাল। হ্যাঁ, তো এটা লেগে আপনার 313 লিটার, সরি 213 লিটার, 213 লিটার। এটা মডেলের 2A3 জিডিএল একটি মডেল। তো এটা কোম্পানি এমআরপি প্রাইস 33,490 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 26,792 টাকা। 6,698, প্রায় 6,700 টাকা ডিসকাউন্টে 26,792 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে। আপনারা দেখতে পারেন 2A3 একটি মডেল, একদম গ্রিন কালারের 2A3 একটি মডেল। আপনারা দেখেন এটা লেগে আপনার 213 লিটার, এটা কিন্তু 213 লিটার, এটাও 213 লিটার, 13 লিটার। তো এটা কোম্পানির এমআরপি প্রাইস 33,290 টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 26,632 টাকা। 26,632 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, পরে আবার এটা দেখেন, এটা আরেকটা কালার, ওই সেম মডেল কিন্তু এই যে ভিতরের অংশটা দেখাই, ভিতরের অংশটা দেখেন একই রকম হবে। ওইটা এটা একই কিন্তু, দামও কিন্তু সেম, এটাও কিন্তু 213 লিটার। জি, 26,632 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। এবার কোনটা দেখাচ্ছি? এবার দেখাচ্ছি আপনার 1D4 জিডিএল একটি মডেল। এটা কত লিটার? হ্যাঁ, এটা লেগে আপনার 157 লিটার, 157 লিটার। জি, এই দেখেন এটা লেগে উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। সেটা নরমাল অংশ। যারা একটু ছোটোর মধ্যে ফ্রিজ করছেন তাদের জন্য এটা কিন্তু ভালো হবে, খুবই ভালো। হ্যাঁ, 157 লিটার। এটা কোম্পানির প্রাইস 26,190 টাকা, আমরা 5,238 টাকা ডিসকাউন্টে রাখতেছি 20,952 টাকা। 26,000 টাকার ফ্রিজে 5,238 টাকায় ডিসকাউন্ট, আবার সাথে তো হোম ডেলিভারি ফ্রি। সাথে হোম ডেলিভারি ফ্রি। 20,952 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন। যাদের প্রয়োজন এক্ষুনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এরপরে দেখাচ্ছি ভাই আপনার 1B6 জিডিএল একটি মডেল। জি, সুন্দর একটা ডিজাইন। জি, কালার আছে, আরো কালার আছে ভাই, অনেক কালার আছে। হ্যাঁ, কালার আছে, মানে ফ্রিজের অনেক অসংখ্য কালার আছে। জি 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 জি, প্রত্যেকটারই কালার আছে। জি, এই যে এটা উপরেটা ডিপ সাইড, নিচেটা নরমাল, উপরে ডিপ নিচে নরমাল, ছোটখাটো একটা ফ্রিজ। হ্যাঁ, এটা 132 লিটার ফ্রিজ, 132 লিটার। হ্যাঁ, 1B6 জিডিএল একটি মডেল। এটা কোম্পানি এমআরপি প্রাইস 25,690 টাকা, 25,690 টাকা, আমরা 5,130 টাকা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 20,552 টাকা। মাত্র 20,552 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। ভাই এবার কি দেখাবেন? 12,000 টাকা নাকি ফ্রিজ দিবেন? হ্যাঁ, 12,000 টাকা। আমাদের আরো ফ্রিজ আছে, 12,000 টাকা এটা থাকুক, আমরা আরো ফ্রিজ আছে, এটা দেখাইনি। এবার আছে 2E0 জিডিএল একটি মডেল। জি, 2E0 জিডিএল মডেল। এটা 250 লিটার ফ্রিজ, 50-50, 250 লিটার, 250 লিটার।
2D রিয়েল জি। এই দেখেন 50-50 হাফ ডিপ হাফ নরমাল, নিচে নরমাল অংশ উপরে ডিপ। দেখেন ভিউয়ার্স জি, এটাতে কালার আছে দেওয়া যাবে। এটা কোম্পানি এমআরপি প্রাইস 3790 টাকা, আমরা 7500 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29992 টাকা। 29992 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা চমৎকার এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। এরপর দেখাচ্ছি 3x9 ফ্রিজ, 3x9 জিডিএল একটি মডেল। অনেকে ডয়ারওয়ালা সিস্টেম পছন্দ করে, যাদের জন্য তাদের জন্য এই ফ্রিজটি দেখেন আপনারা অনেক সুন্দর। হ্যাঁ 309 লিটারের ফ্রিজ, 309 লিটার জি। দেখেন এটা হচ্ছে উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে যে ফ্রিজ ডিপ, জি। আইস ট্রে রয়েছে, হ্যাঁ উপরে আইস ট্রে আছে। আর নিচে ডিপগুলো দেখেন, এই যে ডয়ারগুলো দেখেন অনেক বড়, ডয়ারগুলো কিন্তু অনেক বড়, অনেক বড় জি, অনেক বড়। পরে আমরা দেখাচ্ছি প্রাইসটা। এটা হলো 40990 টাকা কোম্পানির এমআরপি প্রাইস, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32892 টাকা। 8200 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটা ভিউয়ার্স। এরপরে পরে 2N5 এটি মডেল 2N5, তা এটার আপনার 316 লিটারের ফ্রিজ, 316 লিটার। হ্যাঁ দেখেন ভিতরের অংশটা দেখাই, উপরেটা কিন্তু ডিপ অংশ, নিচেটা নরমাল, নিচেটা নরমাল উপরে ডিপ জি। তো এটা কোম্পানির এমআরপি প্রাইস হলো আপনার 37990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30392 টাকা, 7598 টাকা, 7600 টাকা আর কি ডিসকাউন্ট, 30392 টাকায় ভিউয়ার্স এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। এরপরে এবার আছে 2x1 একটি ফ্রিজ 2x1 জি, হ্যাঁ 2x1 এটার লেগে 323 লিটারের ফ্রিজ জি। ভিতর অংশটা দেখাই দেখেন, এটা লেগে উপরেটা নরমাল সাইড, নিচেটা ডিপ সাইড, নিচেটা ডিপ সাইড ড্রয়ার করা হয়েছে জি। তো এটা কোম্পানি এমআরপি প্রাইস 33990 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 27192 টাকা, 27192 টাকায় ফ্রিজ নিতে পারেন 223 লিটারের ডিপ, নিচে ডিপ আর কি ডয়ার বক্স সিস্টেম। 27292 টাকা ভিউয়ার্স আপনারা এই ফ্রিজটিও সংগ্রহ করতে পারেন। আর যারা বক্স ছাড়া পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা 223 লিটার একটি ফ্রিজ দেখাচ্ছি দেখেন। হ্যাঁ আর দেখেন আপনার এটা আপনার 223 লিটারের মডেল 2B3, এটা 2B3 GDX এর মডেল, এটা 33490 টাকা কোম্পানি এমআরপি প্রাইস, আমরা 6700 টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 26792 টাকা, 26792 টাকা জি। এটা হচ্ছে যে ড্রয়ার নেই, ডিপে হচ্ছে যে এই যে উপরে ডিপ সাইড, ডিপে কিন্তু এলইডি লাইট আছে দেখেন জি নরমাল, ডিপে কিন্তু প্লাস এলইডি লাইট আছে ডিপে। পরে দেখাচ্ছি দেখেন আপনার 2S2 এটি মডেল CRX 2S2, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি, এটা ইনভার্টার টেকনোলজি CRX দেখেন, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, পকেটগুলো জি জি। এটা কোম্পানির প্রাইস 35990 টাকা, এটা কিন্তু 282 লিটারের ফ্রিজ। তো এটা আমরা নগদ ছাড় দিচ্ছি 7200 টাকা, আমরা মূল্য রাখতেছি মাত্র 28792 টাকা। তো হ্যাঁ 28792 টাকা হলে কিন্তু চমৎকার একটি ফ্রিজ নিতে পারতেছেন আপনারা জি। তারপরে এখন দেখাবো আপনাদের যে কাঙ্ক্ষিত একটি মডেল, যে ছোটো খাটোর ভিতরে অনেকে চান, তাদের জন্য আমরা একটা ফ্রিজ দেখাবো এখন 12000 সামথিং। অনেকেই তো বলে আবার দেখান, আপনি দেখাবেন তো শিওর? হ্যাঁ অবশ্যই দেখাবো না কেন, 12000 সামথিং 1X1 একটি মডেল, এটা হলো RX মডেল, হ্যাঁ এটা লেগে 101 লিটারের ফ্রিজ, 101 লিটারের ফ্রিজ, মিনি একটি ফ্রিজ দেখেন ভিউয়ার্স, দেখাই আমি আপনাদেরকে। জি এটা হচ্ছে কিন্তু ছোট আছে, এটা হচ্ছে ছোট একটা আছে 9000 টাকা, যেহেতু আমার কাছে যে আমি দেখাই যেটা দেখাবো সেটার দামই বলবো, আমি যেটা দেখাই না এটার দাম বলি না। আচ্ছা এই ফ্রিজটা মূলত কি সিস্টেম? এই দেখেন আপনি এটা কিন্তু ডিপ, এটা কিন্তু ডিপও আছে, নরমাল আছে, হ্যাঁ উপরেটা ডিপ আর নিচেটা পুরোটা হলো আপনার নরমাল, ঠিক আছে, ওটা নরমাল এবং উপরে একটু হ্যাঁ ডিপ। আর দেখেন আপনি সিস্টেমটা দেখেন, পকেটগুলো সুন্দর আছে দেখেন, এই পকেট, যারা একটা মিনি ফ্রিজ খুঁজছেন তাদের জন্য এটা ভালো। তো এটা লেগে আপনার 101 লিটার ফ্রিজ, এটা কোম্পানি এমআরপি প্রাইস 15990 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 12792 টাকা, মাত্র 12792 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটি সংগ্রহ করতে পারেন ইলেকট্রনিক্স বাজার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি শোরুমে আসতে হবে। বাই লাস্ট আরেকবার শোরুমে আসার ঠিকানাটা সহজে, আমাদের ঠিকানা হলো উত্তরা আজিমপুর আসবেন, উত্তরা আজিমপুর পূর্ব পাশে আপনার যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি চালাবন চৈতি গার্মেন্টস যাবো, চালাবন চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুমের নাম ইলেকট্রনিক্স বাজার।
তো অনেকে ভুল করে অনেক শোরুমে ঢোকে, পরে আমাদের কাছে আসে যে ভাই সময় নষ্ট করে এই যে আরেক শোরুমে ঢুকছি। তো আপনি অন্য শোরুমে না ঢুকে আপনার ঠিক চালাবন 14 সামনে ঠিক উল্টা পাশে আমাদের শোরুমের নাম ইলেকট্রনিক্স বাজার। আর ওভার কনফার্ম হওয়ার জন্য এখানে নেমে ভাইয়াদেরকে কিন্তু ফোন দিলেই হবে। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমরা যেই কালারগুলো দেখাইছি এছাড়াও কিন্তু ওনাদের কাছে অন্যান্য যাবতীয় ওয়ালটনের কালার ভ্যারিয়েশনগুলো আপনারা পেয়ে যাবেন, আপনারা সেগুলোও সংগ্রহ করতে পারেন একদম ফ্ল্যাট 20% ছাড়ে। এছাড়াও তো আপনারা ডিপ ফ্রিজে 20% ছাড় দিচ্ছেন। সব যা আছে ভাই আমরা এই ঈদে কিন্তু বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। ডিপ ফ্রিজেও 20% ছাড় রয়েছে সকল ডিপ ফ্রিজ, এবং ঢাকা, মুন্সিগঞ্জ, গাজীপুর হোম ডেলিভারি একদম ফ্রি, ডেলিভারি ফ্রি, একদম ফ্রি। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইলেকট্রনিক্স বাজারে কিন্তু এছাড়াও অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী পেয়ে যাবেন, সেগুলো নিতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।